যাদের বাটার চিকেন, নেহারি, কাবাব এসব খুবই পছন্দ, ইউ গাইস ক্যান ডেফিনেটলি ট্রাই দিস প্লেস। এটার নাম হচ্ছে লাহোরি নেহারি। জাস্ট লুক এট দিস, এখানে বাটারটা কত ইয়ামি লাগতেছে। চিকেনের পরিমাণে কিন্তু অনেকই ভালো, দুইজন আরামে খাওয়া যাবে। বাটার নানটা যে নিছিলাম একদম সফট ছিল, বাটার চিকেনের সাথে বাটার নানটা পারফেক্টলি জমতাছিল। এন্ড দিস ইজ দ্য গেম চেঞ্জার, এটা হচ্ছে তাদের লাসি, এত টেস্টি ছিল এটা। ওভারঅল দ্য ফুড ওয়াজ 10 আউট অফ 10। এটার লোকেশন হচ্ছে ধানমন্ডিতে। আর ফান ফ্যাক্ট, এটা কিন্তু মিডনাইট পর্যন্ত খোলা থাকে, রাত 12টা পর্যন্ত। নেক্সট টাইম তোমার যদি বাটার চিকেন, নেহারি, কাবাব এসব খেতে ইচ্ছে করে, মেক শিওর টু কিপ লাহোরি নেহারি অন ইয়োর লিস্ট। অলরাইট, বাই বাই।